এভরিওয়ান, গুড মর্নিং। অ্যান্ড আমি এখন কফি খাচ্ছি, যেটা বন্দে ভারতে ওঠার পরই কফিটা দিয়েছে আমাদেরকে। হেভি কফি ছিল, মাইন্ড ব্লোয়িং। দেন এখানে আমার মায়ের খুব ঠান্ডা লাগছে, দেন সত্যি আমাদেরও খুব ঠান্ডা লাগছে, জাস্ট বিকজ এসি চলছিল অনেকক্ষণ। তো সেটাই, আমি এখন বন্দে ভারতে বসেই অডিওটার ভয়েস ওভার করছি। দেন প্রবলেম হলে সরি। চলো বাই, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। দেন এরকমই কন্টেন্ট দেখার জন্য আমাকে ফলো করে নিও ইউটিউবে। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটা প্রথমে এসছো প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমি বন্দে ভারতে ব্রেকফাস্ট লাঞ্চ সবই করেছি, সেটা সবই শেয়ার করছি, এই আমার চ্যানেলেই শেয়ার করবো। তো বাই।